আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো গাইস, কালকে ব্লগ আপলোড দিতে পারিনি একটি সমস্যার কারণে। তো গাইস, আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে একটি জায়গায় যেতে চাচ্ছি আমরা। তো গাইস, আজকের ব্লগটা একটু স্পেশাল কারণ আজকে শুক্রবার প্লাস আজকে একটি জায়গায় যাচ্ছি। তো ভাবলাম ব্লগটা করেই ফেলি। তো যাচ্ছি আমরা কোথায় গাইস? কোথায়? আমরা যাচ্ছি গাইস বাওড়ে, যশোর বাওড়। অবশ্য আমার বাসা যশোর। তো আজকে বাওড়ে যাচ্ছি অনেকদিন পর। অনেক বড় একটি বাওড়, অনেক সুন্দর জায়গা। সো গাইস, যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন এবং কমেন্টে জানাবেন ব্লগটি আপনাদের কেমন লাগলো। তো চলুন ডিরেক্ট বাওড়ে যাওয়া যাক। ঠিক আছে? তো গাইস, চলে আসলাম বাওড়ে। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, সব একটু ঘুরে দেখান। আমরা কিন্তু রীতিমতো বাওড়ে চলে আসছি আপনাদের দেখানোর জন্য। এটা হলো যশোর বাওড়। অবশ্য আমাদের বাসায় যশোর, যশোরের বাইরে না। আমরা কিন্তু নৌকায় ভ্রমণ করা শুরু করেছি অলরেডি। এই যে আমার ফ্রেন্ড ভিডিও শুট করে দিচ্ছে, আর আরেক ফ্রেন্ড পিছনে বসে আছে দেখতে পাচ্ছেন, কিন্তু সে কিন্তু ক্যামেরার সামনে আসবে না, ফেস দেখাবে না। ঠিক আছে গাইস, দেখুন বাওড়। এই তো গাইস, দেখতে পাচ্ছেন বাওড়। আমরা কিন্তু গাইস রীতিমতো নৌকায় আছি। ওয়াও, অসাম অসাম। ওর সামনে তো গাইস দেখতে পাচ্ছেন আমরা অলরেডি বাওড়ে চলে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের বাওড়। দুই ছোট ভাই নৌকা ড্রাইভিং করতেছে নৌকাতে। ঠিক আছে, কি বলে এটা? বৈঠা নাকি? বৈঠা, হ্যাঁ। এই হাবিবুর আসতে মুখে পারিস নি বৈঠা। গাইজ, এই যে আমাদের বাওড়। আমরা এখন নৌকার পরে যদি গাইজ পানিতে পড়ে যায় তাহলে কি হবে গেস করেন? অবশ্য, কিন্তু খুব বেশি ভালো না। এই যে আমাদের এই ছোট ভাই নৌকা বাইতেছে গাইস, দেখতে পাচ্ছেন। এটা হাই দিয়ে দাও তো জোরে। হাই, বলো লাইক করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বলো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন। জি, এই তো বলার জন্য থ্যাঙ্কস। তো গাইজ, এই যে বাওড় আমাদের। পিছনে যা, সে ক্লোজ দেখা যাচ্ছে অনেক। আর পিছনে একটা লাল লাল হয়ে গেছে। মুখ কালো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই পাশে ঘুরলে দেখা ভালো লাগবে না। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি নৌকা চালাচ্ছি বইটা দিয়ে। ঠিক আছে ভাই, আমার কি বইটা চালানো হচ্ছে? আরো নিচে এখানে, এই যে এইভাবে। দাঁড়াও, এই জায়গায় একটু থাকো, এখন ই করার দরকার নেই। এখানে আর বেশি দূরে না গেলেও সমস্যা নেই, কিন্তু এখানে একটু থাকো। ঠিক আছে, আমাদের এই বেশি যাবে। পানি দেখা আসছে তো? গাইজ, আমি কিন্তু নৌকা চালাচ্ছি গাইজ। আপনারা নৌকা চালাইতে যদি চান তাহলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখতে হবে গাইজ। আপনাদেরকে আমি বাওড়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। কমপ্লিট কমপ্লিট। কি বন্ধ করবো তাই এখন? বন্ধ করে দে গাইজ, দেখা হচ্ছে একটু পরে। তো গাইজ, আমাদের বাওড় ভ্রমণ প্রায় শেষের দিকে। আমরা অলরেডি ডাঙায় চলে আসছি। তো গাইজ,
এই যে বাওর পুরো, ঠিক আছে। বিকেলে সন্ধে হতে চললো আর কি। তো কি বলবো, তো যদি ব্লগটি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ব্লগটি কেমন লাগলো, ঠিক আছে। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।